নাক ডাকছে। कोई बात नहीं, चलो আমরা তো যাওয়ার যা দরকার চলে যাই। চল এখন কি আর করবো, আমি এখন সোফায় যে শুয়ে পড়ি। ভাই কি আবার ডিস্টার্ব করলো রে বাবা, সত্যি। হ্যাঁ কি এটা, কি জানি কি তো হচ্ছে সে ওই টোস টোস কী সব মেশিন ফ্যাশিন হবে। চ রেখে দিই এখানে, চ এবার শুয়ে পড়ি। টিভি দেখো, টিভি দেখো, টিভিতে কিন্তু কিছু নেই। হ্যাঁ কি দেখছি আমি কিছু বুঝতে পারিনি কেন।